আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ পাখি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম, অভিনন্দন এবং শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরেতে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আবারও শুভেচ্ছা। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম মিরপুর এক পাখি এবং কবুতর হাটে। আপনারা সকলে জানেন প্রতি শুক্রবার মানে ছুটির দিনে মিরপুর একটি পাখি এবং কবুতর হাট বসে। সকাল 7টা-8টা থেকে বিকাল 3টা-4টা পর্যন্ত হাটে পশু পাখি ক্রয় বিক্রি হয়। এই হাটে কোনো প্রকার খাজনা দেওয়া হয় না, সম্পূর্ণ খাজনামুক্ত একটি পশু পাখির হাট, বাংলাদেশের সবচেয়ে বড় পশু পাখির হাট। তো বন্ধুরা, আজকে হাটে পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করব, পাখির দরদাম সম্পর্কে, বিস্তারিত পাখির বয়স সম্পর্কে। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের পাখির চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, লাইক কমেন্ট করবেন। তো আজকে আমরা ভিডিওটা একটু লং হতে পারে, যেহেতু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো আজকে ভিডিওতে আমারও কিছু পাখি রয়েছে, এখানে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যাদের পাখি ক্রয় বিক্রি করা দরকার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, সারা বাংলাদেশে পাখি ডেলিভারি দেওয়া হয় শর্ত প্রযোজ্য। তো আজকে আর কথা না বাড়িয়ে আমরা এখন মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো দেখতে থাকুন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক পিস চন্দন টিয়া পাখি রয়েছে, সম্পূর্ণ ফুল টাইম। কথা এখনো শিখে নাই, কথা বলতে চায়, একা একা খেতে পারে। দাম চাচ্ছি অনলি 16,000 টাকা, অনলি 16,000 টাকা। খুবই চমৎকার বিগ সাইজ, দেখতে পাচ্ছেন বিগ সাইজ, খুবই চমৎকার ফুল টাইম। বডি বিজনেস অনেক ভালো, যারা নিতে চান হাত দিয়ে খেয়ে দিতে পারবেন, অনেক ভালো বডি বিজনেস। দাম চাচ্ছি 16,000 টাকা, অনলি 16,000। যারা টাইম করে নিতে চান, একা একা খেতে পারে, কথা বলার সময় এখন দাম চাচ্ছি অনলি 16,000 টাকা। চন্দনা টিয়া পাখি, চন্দনা টিয়া পাখি। ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলে এখন নতুন জয়েন করেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য সারা বাংলাদেশে থেকে কন্ট্যাক্ট করবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি এবং পাখি ক্রয় বিক্রি করে থাকি। ধন্যবাদ সবাইকে। Metu. Moina, Moina. Moina, Moina. Moina, Moina. Moina, Moina. Shahid, Pakhir Hat. ভাত খাইছো? Shahid, Rat hai. Poppy,
কড়ি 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 ময়না কড়ি কড়ি পাখির রাত কড়ি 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 কড়ি। ময়না আর এখানে রয়েছে দেখতে পাচ্ছেন এক পিস কথা বলা পাখির রাত ময়না পাখি। পাহাড়ি চট্টগ্রামের ময়না পাখি কথা বলতে পারে 7 থেকে 8টা। ময়না, মিঠু, মোটু পাতলু, পপি, শাহিন, পানিতে কেমন আছো? দাম চাচ্ছি 16,000 টাকা। কেউ দাম দিতে পারবো না, দাম চাচ্ছি 16,000 টাকা। শুধু আজকের ভিডিওর জন্য 16,000 টাকা। কেউ দাম দিতে পারবো না, যারা ভিডিও দেখবেন শুধু ফোন দেবেন যে দামটা এই পাখিটা নিতে চান, স্ক্রিনশট দিয়ে আমার মধ্যে পাঠিয়ে দেবেন। আজকের জন্য আজকের ভিডিওর জন্য 16,000 টাকা। নেক্সট টাইমে ফোন দিলে পাবেন না। শুধু আজকের জন্য 16,000 টাকা একদম। সেটা মনে পাখি 4 থেকে 5 ধরনের হরেন বাজার, শীষ বাজায়, এছাড়া 7 থেকে 8টা কথা বলে আর কথা শিখবে আশা করা যায় পাহাড়ি চট্টগ্রাম ময়না পাখি। এখানে রয়েছে দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল মেল আর একটা জোড়া রয়েছে। একা একা খেতে পারে। বয়স আনুমানিক 3 মাস কাছাকাছি। তো এখনও কথা শিখে নাই, হালকা শীষ দেয় মাঝে মধ্যে। এগুলোর দাম চাচ্ছি, সিঙ্গেল কেউ নিতে চান, দেখতেছেন চোখের ফোকাস দেয় অলরেডি। তো সিঙ্গেল দাম চাচ্ছে 3,000 করে। কেউ দাম দিয়ে করার চেষ্টা করবেন না। আর কেউ জোড়া নিতে চান সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। কেউ জোড়া নিতে চান সেক্ষেত্রে ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। কথা বলেন, যোগাযোগ করবেন। সিঙ্গেল 3,000, জোড়া নিলে অবশ্যই কিছু ডিসকাউন্ট পাবেন। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। এখন রয়েছে ডায়মন্ড অফ ঘুঘু পাখি, দেখতেছেন একটু ডায়মন্ড অফ ঘুঘু পাখি রয়েছে রানিং ফেয়ার। দাম যাচ্ছে 1500 টাকা চাওয়া দাম। এখন হচ্ছে আরেকটা দেখতে পাচ্ছেন, এইটার দাম যাচ্ছে 1500 টাকা। এটা আবার গ্রে কালার দেখতে পাচ্ছেন, পুরোপুরি গ্রে কালার, দাম যাচ্ছে 1500 টাকা। এর পাশে রয়েছে আরেক পেয়ার, এটার দাম যাচ্ছে 1500 টাকা। এখানে একগুলো লক্ষা দেখতে পাচ্ছেন, ডিম বসা অবস্থা রয়েছে রানিং। তো এইটার দাম যাচ্ছে, এটার দাম যাচ্ছে 2500 টাকা চাওয়া দাম। 2000 হলে একদম সেল হবে, 2000 টাকা একদম সেল হবে। দাম হচ্ছে 5,000 টাকা, দেখতে পাচ্ছেন একদম 5,000 টাকা। এখানে 3 পিস জিপি দেখা যাচ্ছে। তাই জিপিগুলোর দাম কেমন চাইছেন? এই যে 3 পিস এটা আলাদা। এটা কত যাচ্ছে মাঝখানেটা? 3500 আর এটা হলো 2500। এই জোড়া 3,000, এটা 2500। বয়স কত? ডিম বাচ্চা করছে? এই জোড়া 3,000। এটা কি ভাই? এটাও লুটেনো পকেটা? এটা বাচ্চা, এটা বেবি, এটা বেবি। আমার এটা 3,500 টাকা। এটা সেটা দাম চলেছে। এখানে এক পেয়ার লুটিনো, এটা মনে মেল। হ্যাঁ, এটা মেল, এটা ফিমেল। 9,000 দাম চাইতেছেন? 9,000 টাকা। এই বিডিং এ বসালে দেখা যাবে। এগুলা প্রাইস কেমন চাইতেছেন? 1500 টাকা জোড়া। ক্লাসিক আছে 1500 টাকা জোড়া দামটা।
বেবিগুলো প্রাইস কেমন চলেছেন ভাই জোড়া? হ্যাঁ বেবিগুলো জোড়া হচ্ছিল আপনার 1000 টাকা। 1000 টাকা। কিছু কম রাখা যাবে? না ভাইয়া, কম রাখা যাবে। আচ্ছা ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার বলেন। 0174 0174 330 330 2244 44। আপনার লোকেশন কোন জায়গায়? মিরপুর 7। মিরপুর 7। এই নাম্বারে কন্ট্যাক্ট করে পায়গুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ ভাই। অস্ট্রেলিয়া বেবি সহ দাম শিখেছি 3000 টাকা। সালে নিতে পারেন, দেখতে পারেন বেবি সহ। জোড়া একদম 100% আমার ঘর নয় জোড়াটা একদম এগুলো প্রাইস কেমন দেবেন ভাই? 8000 থেকে 4000 থেকে 8000 জোড়া। কন্ট্যাক্ট করে কম বেশি আপনারা ফোনের মাধ্যমে নিতে পারেন। এখানে কুকারের এগুলো বয়স কত? মাস্টার পেয়ার। হ্যাঁ এটা কত আছে পেয়ারটা? মাস্টার পেয়ারটা 8000। এটা বার্জিকারটা 1000 টাকা। এখানে বেশ কিছু কুকার আছে, এগুলো বয়স কত? বয়স 3 মাস প্লাস আর অ্যালবিনোটা 5 মাস প্লাস। অ্যালবিনো কত করে যাচ্ছে প্রাইস? জোড়া নাই, সিঙ্গেল এক পিস। একদম 5000 টাকা। আর এগুলো লটিনগুলো 6000 জোড়া 6000 একদম। ভাই কন্টাক্ট নাম্বার বলেন প্লিজ। 017 4898 5829। ভাই লোকেশন রামপুরা বাড্ডা। রামপুরা বাড্ডা বাইরের কাছ থেকে। ভাইয়ের নামটা কি? জুয়েল ভাইয়ের কাছ থেকে আপনার পাইগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ। বুঝে নাই আসলে বন্ধুরা, এখানে এক পেয়ার ক্লাসিক ইন্সুরেন্স জাল 4টে বেবি শো পেয়ার দেখতে পাচ্ছেন। দাম চাওয়া যাচ্ছে 2000 টাকা। এখানে বেশ কিছু বাজেটের আছে। বিভিন্ন রেডাই 2 জোড়া। ভাই রেডাই গুলো কত প্রাইস চাচ্ছেন জোড়া? 1000। আর এই জোড়াটা হ্যাঁ ক্লাসিকটা 700 টাকা। ভাই কন্ট্যাক্ট নাম্বার বলেন। কন্ট্যাক্ট নাম্বার 017 00 913 555 এই নাম্বারে কন্ট্যাক্ট করে পাইকারি সংগ্রহ করুন। ভাই নাম কি? সোহেব হালদার। ঠিকানা কোন জায়গা? টঙ্গি মালাইকাবাড়ি। টঙ্গি মালাইকাবাড়ি আপনি ছিলেন? গাজীপুর টঙ্গি মালাইকাবাড়ি। টঙ্গি বাজার প্রতিরূপ আমার টঙ্গি করতে পাওয়া যায়। আচ্ছা ঠিক আছে। এক পিস বিডিং পেয়ার 3500 দাম তো হয়ে যাচ্ছে। এটা চাওয়া দাম 3500। একটু কম রাখা যাবে, একটু কম রাখা যাবে। এখানে নর্মাল এক জোড়া বাজারে দেখতে পাচ্ছেন। এটা প্রাইস কেমন? 800 টাকা। এই পেয়ারটা কত আছেন? এই পেয়ারটা এরকম দুটো নয়। এগুলো 1200 টাকা। আর সাধারণ গুলা নর্মাল 800 টাকা। বাইরের কন্ট্যাক্ট নাম্বার বলেন। 0177 33 9834। নাম কি? আমির হোসেন। তেজগাঁও। নাবিস্কু তেজগাঁও। ধন্যবাদ ভাই। ভাই বিডিং পেয়ার। দাম কত যাচ্ছেন? ফিক্স 5000 টাকা। ডিম বাচ্চা শিওর ফিক্স 5000 টাকা। আর এখানে দেখে এক পিস লাম্বার ওটা আপনার একবার 2500 টাকা। 2500 নর না মাদি? নর। আর এটা কি জোড়া? এটা জোড়া 7000 টাকা পড়বে একবার। 7000 টাকা একবারে বিডিং করা নির্বাচন করা 7000। এটা পড়বে 6000 টাকা। এই জোড়াটা 6000 টাকা।
বাকি আরো বাকি আছে বাসায়? বাসাতে কোকারেল আছে। কোকারেল আছে, বেবি আছে, ব্রিডিং পেয়ার বিক্রি করবেন আছে? ব্রিডিং পেয়ার আর নাই, যেই কটা আছে এখানে আছে। বিক্রি করার জন্য নিয়ে আসছি, এগুলি বিক্রি করলে আমার টাকা হইব, আমি রুম কিনবো আবার পাখি কিনবো। ভাই কন্ট্যাক্ট নাম্বার বলেন। 0193 093 50 50 100 100 56। ভাইয়ের নাম কি? মোহাম্মদ আরিফ। মোহাম্মদ আরিফ। কোন লোকেশন, কোন জায়গা? আমার লোকেশন নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জ। ধন্যবাদ ভাই। এখানে 4 পিস লাভবাট লুটিনো টেম করার জন্য উপযোগী। লাভবাটের বাচ্চা কত করে চাইলে নিতে পারেন। এগুলো পিস কত হয়েছেন? পার পিস 2000 টাকা। হ্যাঁ, কিছু কম হবে? আপনার চ্যানেলে নিলে কিছু কম হবে। চ্যানেলের মাধ্যমে আসলে কিছু কম হবে। হ্যাঁ, এটা গোপন। আচ্ছা। আর এখানে দেখা যাচ্ছে 2 পেয়ার। এগুলো পেয়ার না ভাই? এগুলো পেয়ার। হ্যাঁ, এগুলো কত যাচ্ছেন? এটা 5000 টাকা, হলো প্রায় 5000 টাকা। এটা 4500 টাকা। 4500 টাকা। আর চ্যানেলের মাধ্যমে নিলে একটু কম হবে। হ্যাঁ, আচ্ছা। বাজিগুলো কার? বাজিগার এগুলো কেমন চাইতেছেন? 600 টাকা জোড়া লুটি। 6 টাকা করে লোড। হ্যাঁ, আর সাধারণ এগুলো নর্মাল নর্মাল কত ভাই? নর্মাল গুলো নর্মাল কত যাচ্ছে? 500 টাকা। হ্যাঁ, এটা বিডিং করে না এর আগে বাচ্চা? ভাই কোন নাম্বার বলেন? 019 09 59 29 66। ভাই লোকেশন মিরপুর 14। এই নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইগুলো। আর বাকি আছে? আমার চ্যানেল নাম বিসমিল্লাহ পাখি চ্যানেল। বিসমিল্লাহ পাখি চ্যানেল যদি আপনি কন্ট্যাক্ট করেন তাহলে কিছু কম রাখা হবে। যা দাম বলবেন তারপরও কিছু কম রাখা হবে। আর আপনি বাসায় পাখি আছে সব ধরনের? ভাই বন্ধুরা দেখেন ছবিটা আমি দিয়ে যাচ্ছি। আপনার ভাই মুখস্থ করলেন। আচ্ছা, আমরা হ্যান্ড নাম্বারে কন্ট্যাক্ট করে লোকেশন মিরপুর 14। বাসায় অনেক ধরনের পাখি আছে, আমরা সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ ভাই। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই। বিসমিল্লাহ পাখি চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল বাটনটি অন করে রাখবেন, বেশি বেশি শেয়ার করে বন্ধুদের শুরু করে দেবেন। তো বন্ধুরা আগামী রোববারে টঙ্গী পাখির হাট আপনারা চলে আসতে পারেন। প্রতি রোববার টঙ্গী পাখির হাট বসে। আমরা সেখানে এবার খাজনা আছে, যারা বিক্রি করে তাদের জন্য শুধু খাজনা, যারা ক্রয় করে তাদের জন্য খাজনা নেওয়া হয় না। তো দূর দূরান্ত থেকে আপনারা টঙ্গী পাখির হাট চলে আসতে পারেন। প্রতি রবিবার টঙ্গী পাখির হাট বসে। আমরা বিক্রির ক্ষেত্রে মনে করেন যারা খুচরা বিক্রি করে তাদের ক্ষেত্রে 15% টাকা আপনার খাজনা দিতে হয়। আর যারা বিট নিয়ে বসে তার জন্য অন্যান্য হিসাব। তো বন্ধুরা ভালো থাকবেন, আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন, ভালো লাগলে ভিডিওটা লাইক দেবেন, না ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ পাখি চ্যানেল।